2018 সাল। কোটা সংস্কার আন্দোলনে উত্তাল সারা দেশ। তখন একজন নেত্রী বলেছিলেন আন্দোলনকারীরা রাজাকারের বাচ্চা। সেই কথার বিপরীতে লিখিত কবিতা। কবিতার নাম প্রতিবাদ। এ শহর তোমার আর আমার, এই শহর বিন্দু বালুকারও, এ শহর হায়নার, যারা দিনে দুপুরে আমার বোনের ওপর হামলিয়ে পড়ে। তাদের বজ্র বিষাক্ত নখের আঁচড়ে ধূলিসাৎ হয় আমার বাংলা মায়ের সম্ভ্রম। এ শহর মুখোশধারীর, যারা দিনের পর দিন মুখোশের আড়ালে কেড়ে নিয়েছে আমার ভাইয়ের জীবন, খালি করেছে আমার মায়ের কোল। এ শহর তাদের। এই শহর গোলামির শহর, এই দেশ গোলামির দেশ। শত সহস্র অযুত নিযুত রক্তের বিনিময়ে পিণ্ডির গোলামি থেকে মুক্ত হতে চেয়েছি। দালালেরা আমার ভাইয়ের রক্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আবার দিল্লির গোলাম বানিয়েছে। শোষণের আরেক নাম বাংলাদেশ। কথার জালে আটকিয়ে, রাজনৈতিক চালে আটকিয়ে কিভাবে জুলুম করছে। চালে ডালে তেলে বনে, মানচিত্রে পতাকায়, রিজার্ভে ব্যাংকে, সর্বত্র। কে জাগাবে? কে জাগাবে? কে দেখাবে নতুন ভোর? কার আছে হিম্মত? কথা বলা যাবে না, কথা বললেই পাশ থেকে এই তো জামাত শিবির, এই রাজাকারের বাচ্চা। আরে হ্যাঁ, আমি রাজাকারের বাচ্চা। 16 কোটি বাঙালির অধিকার নিয়ে কথা বলা যদি রাজাকারের বাচ্চার কাজ হয়, তাহলে আমি রাজাকারের বাচ্চা। দিল্লির দাসত্ব আর গোলামি মেনে না নেয়া যদি রাজাকারের বাচ্চার কাজ হয়, তাহলে আমি রাজাকারের বাচ্চা। স্বাধিকারের প্রশ্নে আপোষহীন হওয়া যদি রাজাকারের বাচ্চার কাজ হয়, তাহলে আমি রাজাকারের বাচ্চা। উপরে উপরে মুক্তিযোদ্ধাদের দরদ দেখিয়ে নিচে তাদের রক্তকে পানির দামে বিক্রি করা যদি দেশপ্রেমিকের কাজ হয়, তাহলে আমি দেশপ্রেমিক হতে চাই না। ধন্যবাদ।